ছোট্ট পরীর কষ্ট। কুন্তলিকা। নীল আকাশে উড়িতেছিল একটা ছোট্ট পরী। হঠাৎ তার ইচ্ছে হলো পাহাড়ে ঘর করি। আকাশ হতে নেমে এলো পাহাড়ের একটি গাছে। গাছে ছিল হরেক ফুল, রূপ ধরে সব আছে। পরী ভাবে ঘর করবে, খড়কুটো তো চাই। এই পাহাড়ে পাথর আছে, খড়কুটো তো নাই। হতাশ হয়ে ভাবতে থাকে একটি পাথরে বসে। ভাবতে ভাবতে একটা বুদ্ধি তার মাথাতে আসে, পাথর দিয়েও তো ঘর করা যায়, দেয়ালখানা হবে। মাথার উপর পাতা নিয়ে ছাউনি দিয়ে দেবে, যেমন ভাবা তেমন করা দিন রাত্রি ধরে। অবশেষে তৈরি হলো, থাকলো সেই ঘরে। একা একা থাকা কি যায়, সঙ্গী হবে কে? একটা পাখি বলল এসে, সঙ্গী হবে সে। সুখে তো দিন কাটছিল বেশ, পাখি গান গায়, তালে তালে পা মিলিয়ে পরী নেচে যায়। খাবার দাবার গাছের ফল, কত রকম ফল, পেটটা ভরে খেয়ে তারা খেত ঝর্ণার জল। মাস গেল, বছর গিয়ে এক যুক্ত হলো, দুজন তারা সঙ্গী হয়ে একসাথে বাস করল। হঠাৎ বিপদ ঘনিয়ে এলো, পাখি গান আর গায় না, গানের তালে তাল মিলিয়ে পরীও আর নাচে না। একদিন ছিল মেঘলা আকাশ, ঝমঝমিয়ে বৃষ্টি, পাখির চোখে অন্ধকার, ক্ষীণ হলো তার দৃষ্টি। চলে গেল মরণ পারে, একলা পরী বসে ভাবতে থাকে করবে কি, যমরাজটা হাসে। পরীর বুকে ভীষণ কষ্ট, সেই কষ্ট নিয়ে চলে গেল মেঘ আকাশে, সাথে কে বিদায় দিয়ে।